আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। টাইমার দেন টাইমার উইল বি ক্লিপড আউট। দেখো এখানে আমরা দেখাইছি ইউভি লাইটের ইউভি রেডিয়েশনের ফলে আমাদের তৈরি হয়েছিল টিটি টাইমার। দেখো টিটি এ এ নিচে তৈরি হয়েছিল টিটি টাইমার তৈরি হয়ে গেছিল ইউভি রেডিয়েশনের কারণে পাইরিমিডিন টাইমার। এবার ডিএনএ ফটোলাইজ এনজাইমের কারণে আমাদের যে ভিজিবল লাইট, এই ভিজিবল লাইটের উপস্থিতিতে আগে ছিল ইউভি রেডিয়েশন, এবার ভিজিবল লাইট। এই ভিজিবল লাইটের উপস্থিতিতে, যে জন্য এটাকে বলা হচ্ছে ফটো রিঅ্যাক্টিভেশন, অর্থাৎ আলোর উপস্থিতিতে এই ডিএনএ ফটোলাইজ এনজাইমটা অ্যাক্টিভেট হবে এবং সে এই টাইমার যেটা আছে সেইখানে ইলেকট্রনের মাধ্যমে একটা রিঅ্যাকশন করবে, ইলেকট্রনিক রিঅ্যাকশন। এই রিঅ্যাকশনের ফলে টাইমারটা ক্লিপড আউট হয়ে যাবে, অর্থাৎ টাইমারটা এখান থেকে কেটে যাবে। ফলে এই টি আর এখানে থাকবে না, নর্মাল অবস্থায় ফেরত যাবে। অর্থাৎ টি এর সাথে যদি এ বসার কথা থাকে তাহলে এ বসবে, এর সাথে যদি টি বসার কথা থাকে সেটা তৈরি হবে। এই হলো ফটো রিঅ্যাকশন, সিম্পল রিঅ্যাকশন। ইউভি রেডিয়েশনের কারণে ডাইমার তৈরি হলো। এবার ডিএনএ ফটোলাইজ এনজাইম তোমার ফটোলাইজ এনজাইম করবে কি, ইলেকট্রন রিলিজ করবে। সেই ইলেকট্রন ইন্টারঅ্যাক্ট উইথ টাইমার এবং টাইমারটা তোমার ডিএনএ নর্মাল স্ট্রাকচার, টাইমার থেকে ডিএনএ নর্মাল স্ট্রাকচারে নিয়ে যাবে। 2 নাম্বার হলো রিমুভাল অফ মিথাইল গ্রুপ, অ্যানাদার এক্সাম্পল অফ ডিরেক্ট এনজাইমেটিক রিপেয়ার। কিভাবে কাজ করে? এনজাইম অর্থো 6 বা O6 মিথাইল গুয়ানিন মিথাইল ট্রান্সফারেজ, O6 মিথাইল গুয়ানিন মিথাইল ট্রান্সফারেজ এটা রিকগনাইজ করবে কোথায় মিথাইল আছে। দেখো আমরা ছবিতে যাই, দেখো এই যে গুয়ানিনের সাথে মিথাইল গ্রুপ যুক্ত আছে, গুয়ানিনের সাথে মিথাইল গ্রুপ যুক্ত হয়ে আছে। এই যুক্ত হওয়ার কারণে সে সি এর সাথে ইন্টারেক্ট করতে পারছে না, সে অন্য কিছুর সাথে ইন্টারেক্ট করছে। সি এর সাথে ইন্টারেক্ট না করে এখানে অল্টারনেট বেস পেয়ার তৈরি হয়ে যাচ্ছে, এ টি তৈরি হয়ে যাচ্ছে। তো সেটা রিমুভ করার জন্য আমাদের এনজাইমেটিক রিমুভের জন্য এই মিথাইল গ্রুপটাকে রিমুভ করে দেওয়া হয়। জি থেকে মিথাইল গ্রুপটাকে কে রিমুভ করে? অর্থো 6 মিথাইল গুয়ানিন মিথাইল ট্রান্সফারেজ, এই এনজাইমটা। একবারে সিম্পল মেকানিজম, যেহেতু গুয়ানিনের সাথে যুক্ত আছে এটা, তাহলে অর্থো 6 বা O6 মিথাইল গুয়ানিন মিথাইল ট্রান্সফারেজ, এইটা এই মিথাইল গ্রুপটাকে গুয়ানিন থেকে রিমুভ করে দেয়। ফলে গুয়ানিন ইজ ফ্রি টু বাইন্ড উইথ বা টু ফর্ম হাইড্রোজেন বন্ড উইথ সি, বা গুয়ানিন নর্মাল তার বন্ড ফর্মেশন সেটা করতে পারে। এই হলো মিথাইল গ্রুপ। এরপরে আমাদের এক্সিশন রিপেয়ার, এগুলো আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এক্সিশন রিপেয়ার অর্থাৎ আমরা কোনো জায়গায় কাটবো, কেটে তারপরে রিপেয়ার করব। কোনো জায়গায় অল্টারনেট বেস বসে গেছে, সেটাকে আমরা কেটে ফেলে দিয়ে নতুন কোনো বেসকে সেখানে বসাই দিব। General mechanism of DNA repair, various enzymes are involved that can sense DNA damage. এই ক্ষেত্রে নাম্বার অফ এনজাইম, অসংখ্য এনজাইম রেসপন্সিবল, যারা কিনা ডিএনএ ক্লিপটাকে বা যেখানে ডিএনএ অ্যাবনর্মালিটি তৈরি হয়েছে সেটাকে রিকগনাইজ করতে পারে। ডিউরিং এক্সিশন রিপেয়ার, বেজেস আর নিউক্লিওটাইডস আর রিমুভ ফ্রম দ্য ড্যামেজ সিস্টেম। দেখো এখানে আমরা বলছি বেস, যেই বেসটার মধ্যে প্রবলেম তৈরি হয়েছে বা অ্যাবনর্মালিটি তৈরি হয়েছে সেটাকে রিমুভ করে দিব। রিমুভ করে সেখানে আমরা কমপ্লিমেন্টারি বা নতুন ধরনের বেস সেখানে বসায় দিব। তারপরে যে গ্যাপটা তৈরি হবে রিমুভ করে দিলে সেখান থেকে আমরা ডিএনএ লাইগেজ এনজাইমের মাধ্যমে পলিমারেজ দিয়ে সিনথেসিস করে ডিএনএ লাইগেজ দিয়ে নতুন কোনো সিকোয়েন্স বসায় দিব বা নতুন কোনো বেস বসায় দিব। তো এটা 2 ধরনের হইতে পারে, একটা হলো বেস এক্সিশন রিপেয়ার, আর একটা নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার, আরেকটা আছে মিসম্যাচ রিপেয়ার। মিসম্যাচ রিপেয়ার ম্যাচ মিসম্যাচ রিপেয়ার, ম্যাচিংটা যেরকম হওয়ার কথা সেরকম হয়নি। তো এইগুলা কিরকম?
কিভাবে ড্যামেজ হয় সেটা আমরা দেখেছিলাম। এবার ড্যামেজটাকে আমরা রিপেয়ার করব। প্রথম আসে মেকানিজম অফ বেজ এক্সিশন রিপেয়ার। মেকানিজম অফ বেজ এক্সিশন রিপেয়ার, এ নাম্বার অফ এনজাইমস আর ইনভলভ। বেজ এক্সিশন, ধরো আমরা জানি ডিএনএ তে ইউরাসিল থাকে না, তো কোনো একটা বেজের মধ্যে ধরো অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন এইগুলা বসতেছে, কোনো একটা জায়গাতে ইউরাসিল ইনসার্ট করে ফেলছে, তাহলে এই ইউরাসিলটাকে আমাদের রিমুভ করতে হবে। ইউরাসিল একটা বেজ, এই জন্য নেম সাজেস্ট বেজ এক্সিশন, ইউরাসিলটাকে রিমুভ করতে হবে। তো কিভাবে করব? দেখো, একটা এনজাইম ইউরাসিল ডিএনএ গ্লাইকোসাইলেস, ইউরাসিল ডিএনএ গ্লাইকোসাইলেস, এটাকে রিকগনাইজ করবে। আমরা পরের ছবিটাতে যাই, সরি, ছবিটাতে গেলে আরো ক্লিয়ার হবে। দেখো, এই যে এখানে একটা ইউরাসিল আছে, এই যে এরপরে ইউ বসছে, এখানে আসলে ইউরাসিল বসতে পারে না ডিএনএ তে, তো ইউরাসিল বসে গেছে, মিউটেশন হয়েছে বা যে কোনো কারণে ড্যামেজটা হয়েছে। তো এই ড্যামেজটাকে, এই বেসটাকে আমরা এখান থেকে রিমুভ করে এইখানে যেই বেসটা বসা উচিত, যেই বেসটা বসা দরকার, সেটাকে আমরা এখানে বসাই দিব। তো এই জন্য এটাকে বেজ এক্সিশন, অর্থাৎ এই বেসটাকে কেটে নিয়ে যাব। কি দিয়ে কাটবো? ইউরাসিল ডিএনএ গ্লাইকোলাইসিস, এটাকে রিকগনাইজ করলো যে এইখানে অ্যাবনর্মালিটি আছে, এইখানে অ্যাবনর্মালিটি আছে, রিকগনাইজ করে তারপরে এখান থেকে এটাকে কেটে ফেললো। কে কাটলো? ইউরাসিল ডিএনএ গ্লাইকোলাইসিস, সে রিকগনাইজ করে এটাকে এখান থেকে কেটে ফেললো। কেটে ফেললে এখানে যে ফাঁকা অংশটা তৈরি হলো, এটাকে বলা হয় এপি সাইট। এপি মানে হলো অ্যাপিউরেনিক বা এ পাইরিমিডিনিক সাইট। দেখো, এই যে এ পিউরিনিক আর এ পাইরিমিডিনিক সাইট, এটা তৈরি হলো এ পিউরিনিক এ পাইরিমিডিনিক সাইট। এইবার দেখো, এই এপি এন্ডোনিউক্লিয়াস, এই এপি এন্ডোনিউক্লিয়াস এখানে কাটছে, অর্থাৎ 5 প্রাইম থেকে 3 প্রাইম, 3 প্রাইম থেকে 5 প্রাইম, ছোট একটা অংশ কাটছে, বড় একটা অংশ কাটছে। এই ছোট অংশটাতে 80 থেকে 90% কেজে, 80 থেকে 90% কেজে এই এপি এন্ডোনিউক্লিয়াস এখানে একটা ছোট নিক তৈরি করে, অর্থাৎ কেটে কেটে ফেলছে, এরপর এখানে একটা নিক তৈরি করবে অন দা 5 প্রাইম সাইড অফ দা বেস ফ্রি সাইড বিটুইন 80 and 90%। এটা দেখাইছে। এর উপরের নিচের ছবিটাতে যাই আমরা, তাইলে আরো বুঝতে পারবা। দেখো, ডিএমিনেটেড সি, অর্থাৎ এই ঘটনাটা ঘটে জেনারেলি ডিএমিনেশনের মাধ্যমে, হাইড্রোলাইসিসের মাধ্যমে, যে ইউরাসিল এখানে ইনসার্ট করে গেছে। আমরা মেকানিজম অফ ড্যামেজ এখানে দেখেছিলাম, ইউরাসিল ঢুকে গেছে, আসলে এখানে ইউরাসিল থাকার কথা না, এখানে সি থাকার কথা ছিল। তো ডিএনএ ইউরাসিল গ্লাইকোলাইসিস, ইউরাসিল ডিএনএ বা ডিএনএ ইউরাসিল গ্লাইকোলাইসিস এইটাকে রিকগনাইজ করছে, তারপরে এটাকে রিমুভ করে ফেললো এখান থেকে। তাহলে যে ফাঁকা জায়গাটা তৈরি হলো সেটাকে আমরা বলি এপি সাইট। এই এপি সাইটে এইবার এপি এন্ডোনিউক্লিয়াস কাজ করে, এপি এন্ডোনিউক্লিয়াস কাজ করে। দেখো, এপি এন্ডোনিউক্লিয়াস এন্ড ফসফোডাইএস্টারেজ, এরা এই এপি সাইটটাকেও কেটে ফেললো। এপি সাইটটাকে কেটে ফেললে এখানে একটা গ্যাপ তৈরি হবে। নর্মাল অবস্থায় ইউ কে যদি কেটে ফেলে, কে কেটে ফেললো? ইউরাসিল ডিএনএ গ্লাইকোসাইলেস, তাহলে সেখানে একটা সাইট তৈরি হবে, সেটাকে বলা হয় এপি সাইট। এইবার এপি এন্ডোনিউক্লিয়াস, এপি এন্ডোনিউক্লিয়াস, এ পিউরেনিক এ পাইরিমিডিনিক এন্ডোনিউক্লিয়াস, তারা কিনা তোমার এই এপি সাইটটাকে কেটে ফেলবে। এপি সাইট মানে সেখানে যে পিউরিন পাইরিমিডিন সারা যে জায়গাটা ছিল, সেই গ্যাপটাকে বা সেই জায়গাটাকে কেটে ফেলবে, তাহলে সেখানে একটা গ্যাপ তৈরি হবে। এইবার এই গ্যাপটার মধ্যে ডিএনএ পলিমারেজ অপর পাশে, অপর স্ট্যান্ডে যে গুয়ানিন ছিল, তার কমপ্লিমেন্টারি বেস এখানে তৈরি করবে। ডিএনএ পলিমারেজ আমরা জানি সিনথেসিস করতে পারে, তো সে এটা তৈরি করলো এবং এই গ্যাপের মধ্যে বসায় দিল। গ্যাপের মধ্যে বসায় দেওয়ার কাজটা করে ডিএনএ পলিমারেজ, শুধু তৈরি করলো, গ্যাপের মধ্যে বসায় দেওয়ার কাজ করে ডিএনএ লাইগেজ। তাহলে লাইগেজের মাধ্যমে এই জায়গাটা পরিপূর্ণভাবে সিল হয়ে গেল। আমরা নতুন যে কমপ্লিমেন্টারি পেয়ার সেটা পাবো, জি এন্ড সি। এইভাবে এক্সিশন রিপেয়ারটা হয়ে থাকে। এইখানেও ঠিক একই রকম ভাবে আমরা দেখাইছি। দেখো, এখানে ইউ ছিল, 2-3টা ছবি দিয়ে আমরা দেখাইছি, তোমার কাছে যেটা সুবিধাজনক মনে হয় সেটা দিয়ে আঁকতে চেষ্টা করবা। ইউ ছিল, এটাকে আমরা কেটে ফেললাম, ইউরাসিল ডিএনএ
সাইলেজ, তারপরে এই ইউরাসিল ডিএনএ গ্লাইকোসাইলেজ দিয়ে এপি সাইট তৈরি করলাম। এই এপি সাইটকে আবার এপি এন্ডোনিউক্লিয়াস দিয়ে কেটে ফেললাম। এপি এন্ডোনিউক্লিয়াস দিয়ে কেটে সেই জায়গাটাতে আমরা ডিএনএ পলিমারেজ দিয়ে যে কমপ্লিমেন্টারি বেসটা দরকার সেটা সিনথেসাইজ করলাম। এবার ডিএনএ পলিমারেজ দিয়ে সিনথেসাইজ করার পরে সেইখানে আমরা ডিএনএ লাইগেজ দিয়ে ওই জায়গাটাকে সিল করে দিলাম। ডিএনএ লাইগেজ দিয়ে এই জায়গাটাকে সিল করে দিলাম। এইখানে কিছু কথা বলা হয়েছে। Between 80 and 90% of the time, a DNA polymerase will replace the single nucleotide. An exonuclease lias as phosphodiesterase will remove the base free nucleotide. ওই যে যেটাকে সরাই দিলাম, এই যে এই জায়গাটাকে ইউরাসিলকে যে সরাই দিলাম সেটাকে রিমুভ করে কে, সেটাকে সেই জায়গাটাকে রিমুভ করে তোমার exonuclease lias phosphodiesterase, অর্থাৎ এই যে এপি এন্ডোনিউক্লিয়াস যেটা আছে সে। এখানে between 10 and 20% of the time the DNA polymerase will extend polymerization beyond single nucleotide. এইগুলা দরকার নেই। আমরা মূল যে কথাটা ইউরাসিল ছিল সেটাকে আমরা রিকগনাইজ করলাম, ইউরাসিল ডিএনএ গ্লাইকোসাইলেজ দিয়ে কেটে ফেললাম। কেটে ফেললে সেখানে এপি সাইট তৈরি হলো। এবার এপি সাইটকে এপি এন্ডোনিউক্লিয়াস দিয়ে কেটে ফেললে সেখানে একটা গ্যাপ তৈরি হয় 5 প্রাইম টু 3 প্রাইমে, সেটাকে আমরা বলি গ্যাপ। এবার এই গ্যাপের জায়গাতে ডিএনএ পলিমারেজ দিয়ে কমপ্লিমেন্টারি বেস তৈরি করব, ডিএনএ লাইগেজ দিয়ে সেটাকে অ্যাটাচ করব, ফলে আমরা ডিএনএর যে পূর্ব অবস্থা সেখানে ফেরত নিয়ে যেতে পারবো। মোটামুটি বোঝা যাচ্ছে তো, নাকি আমি বকবকি করতেছি? স্যার বোঝা যাচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো ছবি দেখাইছি আমি, তুমি তোমার মতো করে দেখবা যেটা সুবিধা হয়। এরপরে 2 নাম্বার নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার। পূর্বে আমরা করলাম বেস এক্সিশন রিপেয়ার, এবার আমরা নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ারের ক্ষেত্রে মানে একটা লার্জার পোরশন কেটে ফেলতে হয়, আর বেস এক্সিশনের ক্ষেত্রে যে সিঙ্গেল বেসটা ছিল ওই জায়গাটাতে কাটা হয়। Linear pathway can recognize and remove a wide variety of bulky helix distorting lesion from DNA. কোনো বেস কেটে গেলে বা অল্টারনেট বেস তৈরি হলে জেনারেলি ডিএনএ এর মধ্যে একটা লেশন দেখা যায়, অর্থাৎ একটা অ্যাবনর্মালিটিস দেখা যায়। ইট রিপেয়ার্স ডিএনএ ড্যামেজ which are produced by the UV component of sunlight. এইখানে জেনারেলি এই নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার বা নিউক্লিওটাইডের এক্সিশনটা হয় জেনারেলি ইউভি রেডিয়েশনের কারণে। তো এটা আমরা দেখি কিভাবে। এখানে আমরা বলছি ওয়েল মেকানিস্টিক্যালি সিমিলার টু বেসিক ফিশন রিপেয়ার, এটা হলো মোর কমপ্লেক্স রিকোয়ারিং সাম 30 ডিফারেন্ট প্রোটিনস, অর্থাৎ 30 এনজাইম লাগে এটা করতে, মানে অনেক লেন্দি একটা প্রসেস, বাট সেটাও আমাদের ডিএনএ করে থাকে। কিভাবে? ডিএনএ ড্যামেজ রিকগনিশন বা যেখানে লেশন আছে সেটাকে রিকগনাইজ করব, তারপরে সেই জায়গাটার কে আমরা ওপেন করে দিব বা কেটে ফেলবো, সেই জায়গাটাকে কেটে ফেলবো বা প্রথমে ওপেন করে দেয়া জায়গাটাকে রিকগনাইজ করে সেটাকে ওপেন করে দেয়া, এরপরে একটা লার্জার পোরশনকে সেখান থেকে আমরা কেটে ফেলবো, তারপরে সিকোয়েন্সিয়াল রিপেয়ার সিনথেসিস লাইগেশন এটা আমরা দেখি। এটার ইম্পর্টেন্সটা কি, এই যে নিউক্লিওটাইডের সিকোয়েন্স রিপেয়ারের ইম্পর্টেন্স কি? এটা সেভারাল জেনেটিক ডিসঅর্ডার তৈরি করতে পারে যদি এরকম ঘটনা ঘটতে থাকে। নিউক্লিওটাইড যদি অ্যাবনর্মাল থাকে বা অ্যাবসেন্ট থাকে তাহলে সেভারাল টাইপস অফ অ্যাবনর্মালিটিস দেখা দেয়। এর মধ্যে জেরোডার্মা পিগমেন্টোসাম, যারা বেশি পরিমাণ সানলাইটের মধ্যে থাকে বা রেডিয়েশনের মধ্যে থাকে, দেখবা তাদের বডির মধ্যে যে এরকম পিগমেন্টেশন তৈরি হবে, ডান পাশে যে তার নর্মাল যে অবস্থা এরকম পিগমেন্টেশন তৈরি হবে। তারপরে কোকেইন সিনড্রোম, এটা হলো যে এরকম যে তার ওয়েট একরকম থাকার কথা সেটা অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে, তার দেখো বডির তুলনায় হেডটা বড় হয়ে যাচ্ছে অথবা বডির তুলনায় হেডটা ছোট হয়ে যাচ্ছে। এই অ্যাবনর্মালিটিকে বলা হয় আমরা কোকেন সিনড্রোম। তারপরে ট্রাইকোথায়োডিস্ট্রফি, তার যে হেয়ার, মূলত এটা হেয়ার রিলেটেড ডিসঅর্ডার। যদি বেশি পরিমাণ সানলাইটের মধ্যে থাকলে, বেশি পরিমাণ যদি সানলাইটের মধ্যে থাকা হয় বা ইউভি রেডিয়েশনের মধ্যে থাকা হয় তাহলে এই ডিসঅর্ডার গুলো দেখা যায়। এখানে হেয়ারের ডিস্টরশন হয়, অর্থাৎ হেয়ারের ব্রেকেজ হয়, নর্মাল হেয়ার গ্রোথ যেটা আছে সেটা না হয়ে ডিস্টর্টেড হেয়ার থাকে, সিম্পল গ্রোথ থাকে না, তার মধ্যে অনেক ব্রেকেজ হয়, হেয়ারের চুল ভেঙে যায় যেটাকে আমরা বলি।
বিশেষ করে ফিমেলদের মধ্যে এটা বেশি দেখা যায়। এই হলো আমাদের কেন এটা দরকার। তো কিভাবে মিসম্যাচ রিপেয়ারের এক্সিশন রিপেয়ার করি সেটা আমরা দেখি। এখানে কিছু এনজাইম এবিসি এক্সাই নিউক্লিয়াস, এবিসি এক্সাই নিউক্লিয়াস কম্পোস্ট অফ ইউভিআরএ, ইউভিআরবি, ইউভিআরসি জিনস, এই সমস্ত এনজাইমগুলো এখানে রেসপন্সিবল টু রিপেয়ার মেকানিজম। প্রথমত দেখো, ইউভিআর এ এবং ইউভিআর বি যেই জায়গাটাতে মিসম্যাচ হয়েছে বা নিউক্লিওটাইডের মিস ইন্টারপ্রিটেশন হয়েছে, যেই জায়গাটাতে, সেইটাকে রিকগনাইজ করবে, সেই জায়গাটাকে রিকগনাইজ করবে। দেখো কোথায়, এই যে এখানে একটা মিসম্যাচ হয়েছে টিআরটি, দেখো টিআরটি টাইমার ফরমেশনে আছে, টিআরটি টাইমার ফরমেশনে আছে ইউভি রেডিয়েশনের মাধ্যমে। এইখানে একটা লেসন তৈরি হয়েছে, টিআরটি বসে একটা লেসন তৈরি করে ফেলছে। তো এই জায়গাটাকে আমরা রিমুভ করে দিব। আরেকটা ছবি দেখাইতে পারি, এই যে এখানে দেখো, এই জায়গাটাকে আমরা রিমুভ করে দিব। রিমুভ করে তার যে নরমাল বেস সিকোয়েন্স সেটা নিয়ে আসবো। তো কে করে? ইউভিআর এ এবং ইউভিআর বি এই লেসনটাকে খুঁজে বের করে। ইউভিআর এ এবং ইউভিআর বি অল আর প্রোটিনস অর এনজাইম, যাই বলি না কেন, তারা এই লেশনটাকে খুঁজে বের করে, এখানে বাইন্ড করে খুঁজে বের করবে। তারপরে এখান থেকে ইউভিআর এটা ডিসোসিয়েট হয়ে যাবে, পরবর্তী স্টেপে ইউভিআর এ চলে যাবে, সেখানে যুক্ত হবে ইউভিআর সি। ইউভিআর সি, ইউভিআর সিটা 5 প্রাইম এন্ডে যুক্ত হবে, যে স্ট্যান্ডটা আছে, যেখানে অ্যাবনর্মালিটি আছে সেই স্ট্যান্ডার্ড 5 প্রাইম এন্ডে ইউভিআর সি যুক্ত হবে, আর ইউভিআর বি যেটা যুক্ত ছিল সেটা হলো 3 প্রাইম এন্ডে চলে আসবে। তাহলে শুরুতে কি হলো, ইউভিআর এ এবং বি দুইজনে মিলে রিকগনাইজ করলো অ্যাবনর্মালিটিসটা। এরপর ইউভিআর এ ডিসোসিয়েট করলো সে জায়গা থেকে, ইউভিআর সি যুক্ত হলো। ইউভিআর সিটা যুক্ত কোথায় যাবে? 5 প্রাইম এন্ডে, এবং ইউভিআর বিটা যাবে 3 প্রাইম এন্ডে। ইউভিআর বিটা যাবে 3 প্রাইম এন্ডে, আর ইউভিআর সি যাবে 5 প্রাইম এন্ডে। এরপর এই ইউভিআর সি এবং বি এই জায়গায় অবস্থান করার পরে এদের সাথে যুক্ত হবে ইউভিআর ডি নামক এনজাইম, যেটাকে অনেক সময় হেলিকেজ বলা হয়। হেলিকেজের কাজ হলো কেটে ফেলা, হেলিকেজের কাজ হলো কেটে ফেলা। তাহলে ইউভিআর সি 5 প্রাইম এন্ডে গেছে, ইউভিআর বি 3 প্রাইম এন্ডে আছে। এবার এদের সাথে যুক্ত হবে ইউভিআর ডি হেলিকেজ, যে কিনা এই যে 5 প্রাইম এন্ড এবং 3 প্রাইম এন্ডে যেখানে বি এবং সি আছে, এর মাঝখানের একটা নির্দিষ্ট অংশকে কেটে ফেলবে। দেখো এই যে নিচের স্টেপটাতে এই জায়গাটাতে কেটে ফেলছে। এরপরে ডিএনএ পলিমারেজ এই বেসগুলোকে আবার তৈরি করবে, কমপ্লিমেন্টারি বেসগুলো, অপর স্ট্যান্ডে যে বেসগুলো আছে তার কমপ্লিমেন্টারি স্ট্যান্ডগুলো সে তৈরি করবে, এবং ডিএনএ লাইগেজ আবার এটাকে এখানে অ্যাটাচ করে দিবে, যেখানে অ্যাটাচ করে দিয়েছে। ডিএনএ পলিমারেজ তৈরি করেছে, ডিএনএ লাইগেজ এটাকে আবার এখানে যুক্ত করেছে। দেখো এই হলো আমাদের নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার। এরপরে 3 নাম্বার আছে, এখানে সবগুলোতে একই রকম ভাবে দেখানো হয়েছে। তোমার যে ছবিটা ভালো লাগে এটা দেখো, এখানেও দেখানো হয়েছে বেজ এক্সিশন রিপেয়ারে কি হয়, নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ারে কি হয়। দেখো বেজ এক্সিশন রিপেয়ারে ইউরাসিল, অনলি ইউরাসিল গ্লাইকোসাইলেজ দিয়ে ইউরাসিলকে আমরা রিমুভ করে দিয়েছি। এরপরে এন্ডোনিউক্লিয়াস, একটা এন্ডোনিউক্লিয়াস দিয়ে সেখানে গ্যাপ তৈরি করেছি, গ্যাপের মধ্যে ডিএনএ পলিমারেজ দিয়ে কমপ্লিমেন্টারি যে বেজ আছে সেটাকে যুক্ত করে দিয়েছি। আর নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ারে ইউভিআর এ এবং বি দিয়ে আমরা সেটাকে খুঁজে পেয়েছি, এই জায়গাটাতে খুঁজে পেয়েছি। তারপরে ইউভিআর এ চলে গেল, ইউভিআর বি আছে, সাথে যুক্ত হবে ইউভিআর সি, সিটা যুক্ত হবে 5 প্রাইম এন্ডে, বিটা থাকবে হলো 3 প্রাইম এন্ডে, এবং ইউভিআর ডি এই 5 প্রাইম এবং 3 প্রাইমকে কেটে ফেলবে। ডি কেটে ফেললে এখানে ডিএনএ পলিমারেজ এসে এই যে কমপ্লিমেন্টারি বেস আছে সেটা দেখে দেখে সে কমপ্লিমেন্টারি সিকোয়েন্সটা তৈরি করবে, এবং ডিএনএ লাইগেজ যেটা সেটা এই কমপ্লিমেন্টারি সিকোয়েন্সটাকে এর সাথে অ্যাটাচ করে দিবে। এই হলো নিউক্লিওটাইড এক্সিশন রিপেয়ার। এরপরে মিসম্যাচ রিপেয়ার।
মানে নর্মাল ম্যাচিং হয় নাই, মিসম্যাচ হয়েছে, যে থাইমিনের সাথে অ্যাডেনিন না থেকে থাইমিনের সাথে সাইটোসিন একই রকম, অলমোস্ট একই রকমই এইগুলা সবগুলাই। তো এইখানে মিসম্যাচ রিপেয়ারে কিছু প্রোটিন কাজ করে যেটাকে বলা হয় মুটস প্রোটিন, এমইউটি প্রোটিন। এই প্রোটিনের কয়েকটা